আমাদের অরবিট ফ্যান প্রথমে আমরা যে ফ্যানগুলো মার্কেটে দিছি এই ফ্যানটার ঠিক এই পয়েন্টটা এভাবে লাগানো আছে একটা চিরা পিন দিয়ে এইভাবে সিনক্রোনাস মোটরের শ্যাফটের সাথে এইভাবে লাগানো আছে। তো এই ধরনের ফ্যান মুভিংয়ের সময় অনেক সময় মুভিং আটকে শব্দ করে। তো এই সমস্যা সমাধানের উপায়টা আমি আপনাদেরকে দেখাবো এখন। প্রথমে নস প্লাসের সাহায্যে আপনাকে ওই পিনটা খুলে বের করে নিতে হবে। এই পিনটা খোলা হয়েছে, পিনটা খোলার পরে ঠিক এই রকম একটা প্লাস্টিক পার্ট, এই প্লাস্টিক পার্টটাকে সিনক্রোনাস মোটরের উপরে ঠিক এইভাবে বসাতে হবে, ঠিক এইভাবে বসাতে হবে। বসানোর পরে আপনার এই ট্যাঙ্কটাকে এই বরাবর এইভাবে সেট করতে হবে। সেট করার পরে দেখেন ভালোভাবে এইভাবে সেট করার পরে আপনার এই পিনটাকে চেরি পিনটাকে আবার লাগাই নিতে হবে। লাগাই নিলে আপনার হলো এই যে শব্দ একটা হয়তো মুভিংয়ের সময় এই সমস্যাটা আর হবে না। চিরা পিনটা লাগানোর পরে ভালোভাবে আপনি পিনটা লক করে দিবেন, টাইট দিয়ে দিবেন। এরপর আপনার ফ্যানের মুভিংয়ের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। ঠিক এভাবে আপনাকে ফিটিং করে নিতে হবে।